ওকে, তাহলে দেখো মেকানিক্স অফ সলিড, তাই না? লাস্টে আমরা মেকানিক্স অফ সলিডের জয়েন্ট নিয়ে ক্লাসটা নিব। জয়েন্ট এবং অনেক ধরনের জয়েন্ট আছে। এর মধ্যে আগের ক্লাসে যেটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে রিভেটেড জয়েন্ট। ওটার ভিডিও আছে, আপলোড দেওয়া আছে, ওটা দেখতে পারো। আর আজকে যেটার উপরে নেব সেটা হচ্ছে ওয়েল্ডিং জয়েন্ট। দেখো আমি একটা স্লাইড শেয়ার করছি। দেখো তোমরা শেয়ার করেছি, দেখতে পাচ্ছ? শেয়ার হয়েছে, দেখো তো। কিন্তু একটু ঝাপসা লাগতেছে। আচ্ছা, আমি তাহলে আবার নতুন করে দিচ্ছি একটু। আচ্ছা, এখন দেখো তো ক্লিয়ার আসছে কিনা? জি স্যার। ও জি জি স্যার। হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো? স্টুডেন্ট তুমি না তোমার মা? কে? হ্যাঁ, তুমি তো। আচ্ছা, তুমি তোমার মাকে পড়াও, তাই তো? গুড, ভেরি গুড। আচ্ছা দেখো, তাহলে হোয়াট ইজ ওয়েল্ডিং জয়েন্ট? ওয়েল্ডিং জয়েন্টটা কি? Welding joint is referred to an arrangement of configuration of two metal plates that will be fit together. তার মানে দুটো মেটাল প্লেটকে আমরা যদি জয়েন্ট করি একসাথে, সেটাকে আমরা, এবং অবশ্যই ওয়েল্ড করতে হবে। ওয়েল্ড করা মানে কি? মেল্ট করে এটাকে আমরা সাধারণত ইলেকট্রিসিটি দিয়ে এটা করে থাকি আর কি, গ্যাস দিয়ে। এবং এটা যেটা হয় যে মেল্ট করে একটার সাথে আর একটা অ্যাটাচ করা হয় আর কি, ঠিক আছে? জয়েন করে দেওয়া হয় একদম পার্মানেন্টলি, ঠিক আছে? দিস ইজ ওয়েল্ডিং জয়েন্ট। তাহলে ওয়েল্ডিং জয়েন্টটা হতে পারে বিভিন্ন রকম, হতে পারে যে একটার পরে একটা, তারপর একটার উপরে আর একটা, ঠিক আছে? তারপর একটার মাঝখানে একটা, দুটা প্লেট এরকম করে বসিয়ে বা একটা এজের সাথে আর একটা এজ মিলিয়ে এই জয়েন্ট গুলো তৈরি করা হয়, ঠিক আছে? তো এগুলো আমাদের বিভিন্ন কাজে লাগে আর কি। সেটা একটা ব্রিজ তৈরির ক্ষেত্রে হতে পারে, ইভেন জানালার গ্রিল তৈরি করতে, তারপর হচ্ছে অনেক ধরনের এরকম এর সময় যে মেটাল প্লেট যেগুলো মোট কথা যে আমরা জয়েন্ট করি, সেটার একটা প্রসেস হচ্ছে ওয়েল্ডিং জয়েন্ট। তাহলে আমরা দেখবো এবার যে টাইপস অফ ওয়েল্ডিং জয়েন্ট। তাহলে এই আমরা জানলাম যে ওয়েল্ডিং জয়েন্টটা কি? দুটো মেটাল প্লেট দ্যাট উইল বি ফিট টুগেদার। ওকে, তাহলে দ্য পারপাসেস অফ ওয়েল্ডিং আর ইনফিনিট। অনেক এর অনেক ইউজ আছে আর কি, এন্ড ডিফারেন্ট প্রসেস রিকোয়ার ডিফারেন্ট টাইপ অফ ওয়েল্ড এন্ড জয়েন্টস। তাহলে অনেকগুলো প্রসেস আমরা ইউজ করে থাকি ওয়েল্ডিং জয়েন্টের ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে দেখো টাইপস অফ ওয়েল্ডিং। তাহলে ফলোইং আর 5 মেইন টাইপস অফ ওয়েল্ডিং জয়েন্টস। তাহলে অনেকগুলো ওয়েল্ডিং জয়েন্টের মধ্যে 5টা মেইন টাইপ নিয়ে আমরা ডিসকাস করব এখানে। তাহলে এই 5টা মেইন টাইপ অফ ওয়েল্ডিং জয়েন্ট কি কি? একটাকে বলা হচ্ছে বাট জয়েন্ট, একটা ল্যাব জয়েন্ট ওয়েল্ডিং, তারপর এজ জয়েন্ট ওয়েল্ডিং, টি জয়েন্ট ওয়েল্ডিং এবং কর্নার জয়েন্ট ওয়েল্ডিং। তাহলে এই নামগুলো দেখেই কিন্তু অনেকটা বোঝা যায় যে কোন জয়েন্টটা কেমন হবে।
আসলে আমরা একটা একটা করে যাই। শুরুতেই দেখো কি আছে, বাট জয়েন্ট ওয়েল্ডিং। তাহলে দিস টাইপ অফ ওয়েল্ডিং জয়েন্টস forms when the two metal pieces are placed end to end together in the same plane surface. It is known as butt joint welding. In welding, this is the most common type of joint. তাহলে এখানে কি হচ্ছে, যে দুটা প্লেট অথবা মেটাল বার আমরা কি করি, একটার পিছনে আরেকটা, একটা যেখানে শেষ হচ্ছে সেখান থেকে আরেকটা জয়েন করছি, ঠিক আছে, এবং প্রসেসটা অবশ্যই ওয়েল্ডিং। তার মানে মেল্ট করে এটা আমরা জয়েন্ট করছি। তাহলে এটাকে বলা হচ্ছে কি বাট জয়েন্ট ওয়েল্ডিং। ওকে, আর এটা হচ্ছে যে মানে জয়েন্ট গুলোর মধ্যে, ওয়েল্ড জয়েন্টিং এর মধ্যে সবচেয়ে কমন টাইপ। ওকে, তাহলে ইউজুয়ালি বাট জয়েন্ট ওয়েল্ডিং ইজ ইউজ ফর দ্য ফেব্রিকেশন অফ স্ট্রাকচারস, ওয়েল্ডিং পাইপস, ভালভস, ফিটিংস এন্ড আদার। তাহলে এই সব পারপাজে এগুলো ইউজ করা হয়। হ্যাঁ, তাহলে it is a simple of to prepare and there are many variations that can be applied to obtain the desired result. তাহলে আমরা অনেক ভাবে এটাকে তৈরি করতে পারি এবং এটার ইউজ গুলো তো দেখলেই বাট জয়েন্ট গুলো কি কাজে ব্যবহার করা হয়। তাহলে this variation include such a angle, the width of the gap, groove shape, root and old size, এগুলোর উপর ডিপেন্ড করে। তো যাই হোক, মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে যে বাট জয়েন্টটার কি টাইপ হয়। তাহলে ইজ ইট ক্লিয়ার যে একটা এজ, একটা শেষ হওয়ার পরে বা একটার পিছনে আর একটা জয়েন করা হয়, মানে একটা যেখানে শেষ হচ্ছে সেই এজে এসে আর একটা জয়েন করে এবং ওয়েল্ডিং করে এটাকে অ্যাটাচ করা হয়, ঠিক আছে। আর এটার ইউজ গুলো দেখলেই। এরপর আসে 2 নম্বরে কি আছে, ল্যাপ জয়েন্ট ওয়েল্ডিং। ল্যাপ জয়েন্ট ওয়েল্ডিংটা কি, তাহলে ওটা ছিল কি এজ টু এজ, তাই না, পরপর একটার পিছনে আরেকটা। আর ল্যাপ জয়েন্ট হচ্ছে একটার উপরে আরেকটা, মানে ইট ইজ বেসিক্যালি এ modification of butt joint welding, in which the two metal plates are placed in one overlapping position that is on top of each other, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে ল্যাপ জয়েন্ট ওয়েল্ডিং। তার মানে একটা পাতের উপরে আর একটা পাত বসানো হয়, হয়ে এটাকে বেসিক্যালি কি করা হয়, মোটা করা হয়। তাহলে দুটো পাতলা শীট আছে মনে করো, তাহলে একটার উপর আর একটা বসানো হয়, বসে ওয়েল্ডিং করা হয়, ঠিক আছে। তাহলে এইভাবে জয়েন্টটা তৈরি করা হয়। তাহলে এই জন্য এটাকে ওভারল্যাপিং, মোট কথা হচ্ছে এটা ওভারল্যাপ করে আর কি, ঠিক আছে। তাহলে এটাকে ল্যাপ জয়েন্ট বলতেছি আমরা। এন্ড আচ্ছা, এটা যেটা কেন করা হচ্ছে, দ্য ল্যাপ জয়েন্ট ওয়েল্ডিং ইজ অ্যাপ্লাইড ফর ওয়েল্ডিং টু মেটাল প্লেটস দ্যাট আর ডিফারেন্ট ইন দ্য দেয়ার থিকনেস। তাহলে থিকনেসটা অবশ্যই চেঞ্জ হচ্ছে এবং বেড়ে যাচ্ছে। ইন দিস ওয়েল্ডিং ক্যান বি ডান অন বোথ সাইডস অফ দ্য প্লেটস আর গ্রেটার স্ট্রেংথ। তাহলে দুই পাশে কি হচ্ছে, পাতটা যেহেতু একটার উপর আরেকটা বসানো হচ্ছে, তাহলে দুইটারই স্ট্রেংথ বেড়ে যাচ্ছে, এই জন্য এটাকে ব্যবহার করা হয়, এইভাবে তৈরি করা হয়। অ্যাকচুয়ালি এটা থিকনেস বাড়ানো হয়। তাহলে দেখো, কে শুনতে পাচ্ছ? হ্যালো, শুনতে পাচ্ছি স্যার। জি স্যার, শোনা আচ্ছা যাচ্ছে। আচ্ছা, ঠিক আছে। তাহলে দেখো আমরা সেকেন্ড যেটা করলাম সেটা হচ্ছে ল্যাপ জয়েন্ট ওয়েল্ডিং। তাহলে বেসিক্যালি এটা কি হচ্ছে, একটার উপরে আর একটা বসিয়ে, দ্যাট মিনস একটা আর একটাকে ওভারল্যাপ করবে, একটার উপরে আর একটা বসিয়ে তারপরে এটাকে জয়েন করা হয়, ঠিক আছে। তাহলে এটার থিকনেস তাহলে কি হয়ে যাবে, বেড়ে যাবে না, একটার উপরে একটা যেহেতু বসানো হচ্ছে, তাহলে একটা থিকনেস বেড়ে যাচ্ছে, স্ট্রেংথও বাড়ছে, দুটারই স্ট্রেংথ বাড়বে। ওকে, তাহলে দিজ আর, দেখি এগুলো ইউজ গুলো আছে কিনা। ইট ইজ ওয়াইডলি ইউজড ইন দ্য কম্বাইন্ড ইলেকট্রন বিম, লেজার বিম and resistance spot welding. Okay, lap joints are rarely used on thick materials and most of the time also used for sheet metals. While doing lap joint welding, we will face some drawbacks.
তো যাই হোক মানে এখানে যেটা হচ্ছে যে আমাদের এটা মেইনলি ইউজ হচ্ছে কোথায়, ইলেকট্রন বিম, লেজার বিম এন্ড রেজিস্ট্যান্স স্পট ওয়েল্ডিং এইসব পারপাজে। তাহলে একটা জিনিস মনে রাখবা যে জয়েন্ট গুলো বেসিক্যালি কিভাবে তৈরি হচ্ছে, জয়েন করা হয় আর এটার ইউজটা। এরপরে নাম্বার 3 আসো, দেখো এজ জয়েন্ট ওয়েল্ডিং। হোয়াট ইজ এজ জয়েন্ট ওয়েল্ডিং? তাহলে এজ মানে কি, একটার সাইডে একদম, ঠিক আছে। তো এটার সাথে শুরু যেটা ছিল আর কি বাট জয়েন্ট, এটার সাথে কিছুটা মিল আছে। তাহলে দিস ইজ কোয়াইট সিমিলার টু দ্য ল্যাব জয়েন্ট। ল্যাব জয়েন্টে কি ছিল, একটার পিছনে আর একটা বসানো হতো, ওকে। তাহলে both the metal plate surfaces are placed together that they are adjacent and generally parallel in position. তাহলে ওটা ছিল একটার পিছনে একটা, এটা আর একটার পাশে আর একটা, ঠিক আছে, প্যারালাল থাকবে, ওকে। তাহলে দিস ওয়েল্ডিং জয়েন্ট কেমন হবে এটা? তাহলে বাট জয়েন্টে মনে আছে তো, বাট জয়েন্টে কি ছিল, একটা যখন শেষ হচ্ছে তার পিছনে আর একটা জয়েন করছি। আর এখানে যেটা মানে এজ জয়েন্টে যেটা হচ্ছে যে একটার সাইডে আর একটা বসিয়ে জয়েন করা হয়, দুটা প্লেটকে পাশাপাশি বসিয়ে ওয়েল্ডিং করা হয় এবং জয়েন করা হয়। তাহলে এজ জয়েন্ট ওয়েল্ডিং এ যেটা হচ্ছে বেন্ডিং বোথ প্লেটস এট অ্যান অ্যাঙ্গেল in edge joint welding, the same edge of two plates is welded. However, this is not a very strong joint because the weld does not fully penetrate the joint thickness. তাহলে এটা অত বেশি স্ট্রং হবে না মোট কথা। তাহলে একটার সাথে আরেকটা থাকবে কন্টাক্ট অবস্থায় অবশ্যই, এবং এর এরিয়া কি হবে, বেড়ে যাবে, তাই না? দুটা প্লেট যেহেতু পাশাপাশি বসছে তার মানে কি একটা এদের সারফেস এরিয়া বেড়ে যাবে, কিন্তু এটা অত স্ট্রং হবে না। দেখো, hence it is often used for joining the edge of sheet metals or mufflers and in other applications like low stress and pressure. তাহলে অবশ্যই প্রেসার এবং অথবা স্ট্রেস যদি বেড়ে যায় তাহলে এটা হয়তো ছুটে যেতে পারে, ঠিক আছে। এরপর আসে টি জয়েন্ট ওয়েল্ডিং। হোয়াট ইজ টি জয়েন্ট ওয়েল্ডিং? টি জয়েন্ট ওয়েল্ডিং হচ্ছে যে টি শেপ, বোঝাই যাচ্ছে টি শেপ, ওকে। তাহলে ইট ইজ ফর্ম when the two metal plates are intersected to an angle of 90 degree with one plate is lie on the center of the other plate like a T, তাহলে T shape, okay. It is known as T joint welding, okay. তাহলে T একটার মাঝখানে ধরো একটা অথবা বার থাকতে পারে, বারের উপরে একটা শীট বসিয়ে দেওয়া হলো, দিয়ে ওয়েল্ড করা হলো, তাহলে এটা শেপটা থাকবে অবশ্যই টি এর মতো। This type of welding joints are considered the use of fillet weld mounted on both sides. তাহলে it is formed when a pipe is welded over a base metal. তাহলে একটা অবশ্যই বেস মেটাল থাকবে, তার উপরে একটা পাইপ ওয়েল্ডেড করা থাকবে, ঠিক আছে, এবং দেখতে লাগবে টি এর মতো। Commonly T joints are prepared with groove until the base metal is thick, ওকে। কিন্তু এক্ষেত্রেও বলা যায় যেটা যে এটাও এটার কিছু লিমিটেশন আছে, এক্সপেরিয়েন্স বাই দ্য এটার লিমিটেশন গুলো হচ্ছে ইফ ইউ ওয়ান্ট টু হ্যান্ডেল দিস you will need to place a stopper to prevent joint damages. Following are examples of T joint welding. আচ্ছা, তো যাই হোক এখানে টি জয়েন্টে যেটা হয় হচ্ছে তোমার এটার কিছু লিমিটেশন আছে, সেটা হচ্ছে এটা অত স্ট্রং হয় না, এখানে কি করতে হয়, একটু কেয়ার নিতে হয় যেন খুব হাই লোড অথবা বা এখানে কিছু স্টপার ইউজ করা হয় জয়েন্ট ড্যামেজ মানে ড্যামেজটাকে রিডিউস করার জন্য। কর্নার জয়েন্ট ওয়েল্ডিং,
কর্নার জয়েন্ট ওয়েল্ডিং কিট হচ্ছে ইট ইজ দ্য মোস্ট সিমিলার টু দ্য টি জয়েন্ট ওয়েল্ডিং। ঠিক আছে, টি এর মতোই কর্নার জয়েন্টটা। টি জয়েন্টে যেটা হয় যে মাঝামাঝি, হ্যাঁ, ধরো একটা মেটাল প্লেটের মাঝখানে একটা হয়তো বা মেটাল বার জয়েন করা হয়, কিন্তু কর্নার জয়েন্টটা হচ্ছে এক কর্নারে, ধরে এটা হচ্ছে এল শেপ হতে পারে। ঠিক আছে, জাস্ট লাইক দিস। তাহলে দা অনলি ডিফারেন্স ইজ দ্যাট, মানে এটা হচ্ছে টি জয়েন্টের চাইতে ডিফারেন্সটা কোন জায়গায়? পজিশন অফ দ্য মেটাল প্লেটস। তাহলে as compared to the T-joint, plates are placed in the middle, যেখানে টি জয়েন্টে কি হয় মিডলে থাকে, whereas in the corner joint both the plates meet in either an open or closed way to form a shape like L, যেটা শুরুতেই বলেছি আমি যে এল শেপের মতো, যে এটা হচ্ছে লম্বা বারটা, এরপরে যেখানে শেষ হলো সেখান থেকে তুমি আরেকটা প্যারালাল দিবা, মানে সারফেস বরাবর। ঠিক আছে, তাহলে এল শেপ হতে পারে। তাহলে এটাকে বলা হচ্ছে কর্নার জয়েন্ট, মানে একটা কর্নার তৈরি করা আর কি, মোট কথা। ঠিক আছে, এখানেও আর একটা তুমি জয়েন করতে পারো এল এর মাথায়, এখানে যদি আবার উপরে এর সাথে আর একটা ওয়েল্ডিং করে যদি আর একটা প্লেটকে এখানে লাগানো যায়, তাহলে এটা ইউ শেপ হবে অনেকটা। ঠিক আছে, তো এরকম আর কি। তাহলে কর্নার জয়েন্টটা হচ্ছে মোট কথা কর্নারে গিয়ে জয়েন করতে হয়। এখানে ইউজটা হচ্ছে যে কমনলি এটা হচ্ছে একটা কমন টাইপ অফ জয়েন্ট, ইন্ডাস্ট্রিতে এরা ব্যবহার করা হয় শীট মেটালের মাধ্যমে, শীট মেটাল দিয়ে তৈরি করা হয়, such as in the manufacture of boxes, বক্স তৈরির ক্ষেত্রে এরা ব্যবহার করা হয়, ফ্রেমস and others application। তাহলে বক্স তৈরি করার সময়ও কি হয়, ধরে যে এলটাই, তাহলে এখানে একটা তুমি যদি জয়েন করো, উপরে যদি একটা জয়েন করো, তাহলে এটাই একটা কি হয়ে যাবে, বক্সের মতো হয়ে যাবে। তাহলে আমরা বক্স, ফ্রেমস এন্ড আদার অ্যাপ্লিকেশনস। দ্য ড্রব্যাকস লাইক incomplete penetrating positions, slag, inclusion, etc. will occur in the corner joint। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা ফাইনালি যে জিনিসটা পেলাম, applying the welding joints in industries can be more economical and requires less labor and less materials। ঠিক আছে, তাহলে আমরা যদি কোনো ইন্ডাস্ট্রিতে এটা এই ধরনের জয়েন্ট গুলো ইউজ করি, শুধু ইন্ডাস্ট্রিটা না যে কোনো পারপাজে ইউজ করি, তাহলে এখানে যেটা হয় আর কি, ওয়েল্ডিং এর ক্ষেত্রে তোমার লেবার কম লাগে, তারপর হচ্ছে কস্ট ইফেক্টিভ, এটা দ্যাট মিনস কম খরচে এটা আমরা তৈরি করতে পারি বা জয়েন্ট গুলো দিতে পারি, মোট কথা ইকোনমিক্যাল আর কি মোট। হ্যাঁ, and also efficiency of the welded joint is higher than the riveted joint। তাহলে অবশ্যই এটার এফিসিয়েন্সি করে, রিভেটেড জয়েন্ট আগের দিন করেছো, তাহলে রিভেটেড জয়েন্টের চাইতে এটার এফিসিয়েন্সি অনেক বেশি। ঠিক আছে, দিস ইজ দ্য মানে ফাইনালি আমরা যেটা আউটকাম পেলাম এখান থেকে, তাহলে এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে। ঠিক আছে, এনি কোয়েশ্চেন? তাহলে ওয়েল্ডিং জয়েন্ট মেইনলি, ওয়েল্ডিং জয়েন্টটা কি আসলে, আমরা মেটাল প্লেট গুলোকে একসাথে জয়েন্ট করি ওয়েল্ডিং এর মাধ্যমে, দ্যাট ইজ কিছুটা মেল্ট করে এটা একটার সাথে আরেকটা অ্যাটাচ করা হয়। আর টাইপস অফ ওয়েল্ডিং কত, মানে অনেক ধরনের আছে, তার মধ্যে 5টা মেইন টাইপ ওয়েল্ডিং জয়েন্ট আছে। 5টা কি কি মনে আছে? একটা হচ্ছে বাট জয়েন্ট ওয়েল্ডিং, ল্যাপ জয়েন্ট ওয়েল্ডিং, এজ জয়েন্ট ওয়েল্ডিং, টি জয়েন্ট ওয়েল্ডিং আর কর্নার জয়েন্ট ওয়েল্ডিং। ঠিক আছে, আর সবগুলোর ডেসক্রিপশন আমি দিয়েছি অলরেডি। বাট জয়েন্ট ওয়েল্ডিং যেটা একটু মনে রাখার কিছু টেকনিক আছে আর কি। বাট জয়েন্ট আর কোনটা কাছাকাছি, কোনটা বলো তো? বাট জয়েন্টের কাছাকাছি আর কোন ইয়েটা ওয়েল্ডিংটা? ল্যাব জয়েন্ট। তাহলে ল্যাব জয়েন্ট। তাহলে বাট জয়েন্ট হচ্ছে কোনটা, একটার পিছনে একটা অ্যাটাচ করা হয়। আর ল্যাব জয়েন্টটা কি, একটার উপরে একটা আর একটা। ঠিক আছে,
তাহলে এজ জয়েন্ট হচ্ছে এটা অবশ্যই ইয়ার মতোই, প্রথমটার মতোই, বাট জয়েন্টের মতোই। বাট জয়েন্ট হচ্ছে একটার পিছনে আর একটা, এটা হচ্ছে যে একটার পিছনে আর একটা কি, একটা যদি তুমি প্লেট রাখো আর কি, ওটার এজ যেখানে, সেখানে কি করা হয় আরেকটা মানে থিকনেস, মোট কথা এটা কি করে, জয়েন্ট থিকনেস বাড়ানো হয় আর কি, একটার প্যারালালে আর একটা, সরি এটা হচ্ছে যে একটার শেষে আর একটা বাট জয়েন্টে, আর এজ জয়েন্টে যেটা হয় যে একটার পাশে আর একটা, মানে এরিয়া বাড়ানো হয়, ঠিক আছে। আর টি জয়েন্ট হচ্ছে মাঝখানে, একটা প্লেটের মাঝখানে একটা বাট দিয়ে জয়েন্ট করা হয়, টি জয়েন্ট। কর্নার জয়েন্ট হচ্ছে যে একটার এল শেপ, মোট কথা তাহলে মনে থাকবে, ঠিক আছে, একটা পাশে একটা। ফাইনাল যেটা বললাম আর কি। আর কারো কোনো কোশ্চেন আছে এটার উপরে? স্যার ফাইনাল থটটা কি বললেন স্যার? এটা হচ্ছে যে তুমি যদি ওয়েল্ডিং ইউজ করো আর কি, তাহলে ওয়েল্ডিং জয়েন্ট হচ্ছে বিশেষ করে ইন্ডাস্ট্রি গুলোতে, যেখানে লার্জ আকারে কি করতে হয়, প্রচুর পরিমাণে এই ধরনের কাজ করতে হয়, তাহলে সেখানে কি করা হয়, এটা খুব কস্ট ইফেক্টিভ হয়, দ্যাট ইজ তোমার ইকোনমিক্যাল হয়। ইকোনমিক্যাল কোন অর্থে? একটা হচ্ছে যে তোমার এই জয়েন্টটা খরচ কম পড়ে, দ্বিতীয়ত হচ্ছে তোমার লেবার কস্ট কম, মানে লেবার কম লাগে, ঠিক আছে, আর এটা হচ্ছে ম্যাটেরিয়ালও কম লাগে, ঠিক আছে, ওয়েস্টেজ কম, মোট কথা, ঠিক আছে, তাহলে ম্যাটেরিয়াল কম লাগে, তাহলে এটা আমাদের জন্য সুবিধাজনক, বিশেষ করে ইন্ডাস্ট্রি গুলোতে যারা ইউজ করে। ওকে, আর এটার এফিসিয়েন্সি, যেটা এফিসিয়েন্সি মানে কি, তুমি আউটপুট রেজাল্ট কিরকম পাচ্ছ, ঠিক আছে, হ্যাঁ, তাহলে সেটা হচ্ছে যে কার চাইতে ভালো, রিভেটেড জয়েন্টের চাইতে এটার বেটার। ওকে, ওয়েল্ডিং এটা হচ্ছে মেইন জিনিস আর কি। আর কিছু? স্যার আর কোনো কোশ্চেন আছে তুলি? না স্যার। আচ্ছা ঠিক আছে, আমি শেয়ারিং অফ করে দিচ্ছি এটা।